নমস্কার সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই বেঙ্গল কম্পিটিটিভ গাইডেন্সের ফ্রেন্ডস। আজকের ভিডিওটা সম্পূর্ণ আমার প্রিয় দর্শক বন্ধু প্রত্যেকের জন্য যারা আজ বাদে কাল অর্থাৎ আগামীকাল 26 তারিখ কম্পিউটার টাইপিং টেস্ট দেবে এবং ক্যান্ডিডেটদের থেকেও আমি অনেকভাবে রিকোয়েস্ট এসছে যে দাদা তোমার অভিজ্ঞতাটা লাস্ট টাইম একটু তুলে ধরো, যাতে আমাদের পরবর্তী টাইপিং টেস্টে আর কোনো অসুবিধা না হয়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ পরিমাণে একটু এনার্জেটিক করার চেষ্টা করো। ভিডিওটা একটু এনার্জেটিক হতে চলেছে প্রথমত, এবং তোমাদের যা টাইপিং টেস্টের অনেকের মনে একটা ভয় কাজ করছে। জীবনে প্রথম টাইপিং টেস্ট অনেকেও দিচ্ছে, আবার অনেকে বহুবার এর আগে টাইপিং টেস্ট দিয়েছে বিভিন্ন পরীক্ষাতে। তো যারা সম্পূর্ণ নতুন টাইপিং টেস্ট দিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমি আমার 2015 সালের অভিজ্ঞতা সম্পূর্ণভাবে তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওটার মাধ্যমে, এবং যাতে তোমরা টাইপিং হল থেকে হাসি মুখে ফিরতে পারো সেটাই কিন্তু আমি চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। চ্যানেলটি যদি নতুন ভিজিট করে থাকো, নতুন ভিউয়ার্স হয়ে থাকো, সাবস্ক্রাইব করতে ভুলো না। সরকারি চাকরির প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা এই চ্যানেলে নিয়ে আসি। জিকেজিআই ম্যাথ কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস এপ্রিল মাসের 1 তারিখ থেকে স্টার্ট হচ্ছে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামের অ্যাড হয়ে যাও। অলরেডি 1.5K অর্থাৎ 1,500-এরও বেশি ক্যান্ডিডেট টেলিগ্রামে অ্যাড হয়ে গেছে, তোমরা অ্যাড হয়ে যাও এবং আমার সাথে পার্সোনালি কোনো কোয়ারিজ থাকলে আমাকে আস্ক করতে পারো, যেটা তোমরা কমেন্ট বক্সে আস্ক করতে পারছো না। আর লাইভ ক্লাসের সমস্ত ফ্রি পিডিএফ তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, আগামীকাল কিন্তু 26 তারিখ, এবং এই 26 তারিখেই তোমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট দিন ক্লার্কশিপের টাইপিং টেস্টের। তো প্রথমে ফ্রেন্ডস তোমাদের আমি একটা কথা বলবো, যেটা আমার প্রথম পয়েন্ট, সেটা হচ্ছে টাইপিং টেস্ট রিলেটেড যা যা ডকুমেন্টস অ্যাডমিট কার্ডের মধ্যে বলা আছে ডিটেলস তোমরা তা কিন্তু সমস্ত কিছু নিয়ে যাবে। তার সমস্ত ডকুমেন্টস তোমরা নিয়ে যাবে, এবং ফটোর কথা বলা আছে। অনেকে আমাকে ফটো নিয়ে কমেন্ট করেছো ভিডিওতে যে ফটো কালার, আমি 6 মাসের আগের ফটো আছে, আমার 2 মাসের আগের ফটো আছে। ডিভির ফটো যেটা আছে সেটাই ডিভির ফটোটাই আমি দেবো কি না, কারণ ওরা রিসেন্ট ফটো বলেছে। তো ফ্রেন্ডস, ফটো কোনো ম্যাটার করে না, জাস্ট তোমার মুখের যদি মিল থাকে তবেই হলো, আর কোনো ব্যাপার না। তুমি ডিভিতে যেটা আপলোড করেছো সেটাই আপলোড করতে হবে, এমন কোনো ব্যাপার নেই। যেটা ডিভিতে দিয়েছো সেটাই দিতে পারো, তাও পারো। আর যখন প্রথম তোমরা টাইপিং টেস্ট দিয়ে আসবে তখন তোমাদের অনেক কিছু অভিজ্ঞতা সঙ্গে করে নিয়ে আসবে। হয়তো দিয়ে আসবে টাইপিং টেস্ট পরীক্ষার হলে ঠিকই, কিন্তু বাড়ি নিয়ে আসবে অনেক অভিজ্ঞতা। আর যে অভিজ্ঞতাগুলো পরবর্তীকালে শুধু তোমাদের নয়, নেক্সট যারা আসবে ক্লার্কশিপের জন্য প্রস্তুতির জন্য তাদের অনেক কাজে লাগবে। তো ফ্রেন্ডস, প্রথম সমস্ত ডকুমেন্টস তোমরা ভালো করে দেখে নেবে। যাদের স্ট্যাম্প সাইজ ফটো নিতে বলেছে সেটা স্ট্যাম্প সাইজই নেবে। অনেকে ভেবে থাকো যে পাসপোর্ট সাইজটাকে স্ট্যাম্প সাইজ বলে চালিয়ে দেবো, সেখানে কিন্তু তোমাদের ভৎসনার শিকার হতে হবে। আর পাসপোর্ট সাইজ ফটো তো পাসপোর্ট সাইজ ফটোই নিয়ে যেতে হবে, সঙ্গে 2-1 কপি এক্সট্রা ফটো নিয়ে যাও, তাতে কোনো সমস্যা নেই। সমস্ত ডকুমেন্টস প্রথম দেখে নেবে, যাতে তোমাদের টাইপিং টেস্টের যাতে কোনো রকমভাবে ব্যাঘাত না ঘটে, ঠিক আছে। সেকেন্ড, এটা সম্পূর্ণ ফ্রেন্ডস আমি আমার অভিজ্ঞতা থেকে তোমাদের বলছি। সেকেন্ড, তোমরা কি করবে, তোমরা ডেমো টেস্ট দেবে। ডেমো টেস্টের পর তোমাদের টাইপিং টেস্ট শুরু হবে। টাইপিং টেস্ট যখন শুরু হবে, প্রথমে তোমরা যে কাজটা করবে বা যেই কাজটা আমি ভুল করেছিলাম সেটা যাতে তোমরা ভুল না করো, সেটা হচ্ছে দেখবে হঠাৎ করে অনেকেই হয়তো টাইপিং হলে টাইপিং প্র্যাকটিস করার অভিজ্ঞতা আছে, আবার অনেকেই হয়তো বাড়িতে একা বসে টাইপিং প্র্যাকটিস করেছো। যারা বাড়িতে একা বসে টাইপিং প্র্যাকটিস করেছো, যেমন আমি যখন টাইপিং হলে প্রথমবার টাইপিং দিতে গেছি, টাইপিংয়ের শব্দে আমি জাস্ট নার্ভাস হয়ে গিয়েছিলাম যে টাইপিংয়ের শব্দে নিজেকে ঘাবড়ে ফেলেছিলাম এবং হাত কাঁপছিল রীতিমতো। তো ফ্রেন্ডস, টাইপিংয়ের শব্দ যখনই স্টার্ট হবে, হল জুড়ে টাইপিংয়ের শব্দ হবে, কোনো রকমভাবে নিজেকে নার্ভাস করা চলবে না। সম্পূর্ণ একাগ্রতার সঙ্গে এক মনে তোমাদের টাইপিং টেস্ট দিয়ে আসতে হবে। 10 মিনিটের টাইপিং টেস্ট কীভাবে শেষ হয়ে যাবে তোমরা বুঝে উঠতে পারবে না। ভাববে 10 মিনিট হয়ে গেল। আমি তো প্রথমে ভাবছিলাম 10 মিনিট ছিল না 5 মিনিট ছিল। তারপরে অনেককে ক্লিয়ার করে জিজ্ঞাসা করলাম, ভালো করে জিজ্ঞাসা করলাম যখন টাইপিং থেকে বেরোলাম, যে ভাই কত মিনিটে ছিল রে? তো আলটিমেটলি ক্লিয়ার হল না, ওটা 10 মিনিটেরই ছিল। বুঝে উঠতে পারবে না যে 10 মিনিট কীভাবে শেষ হয়ে যাচ্ছে। বাড়িতে অনেকে 10 মিনিটের টাইপিং প্র্যাকটিস করতে গিয়ে অনেকে হাত ব্যথা হয়ে যাচ্ছে, 10 মিনিট হতেই চাইছে না। কিন্তু ক্লার্কশিপের টাইপিং হলে 10 মিনিট মনে হবে যেন 5 থেকে 6 মিনিটের বেশি ছিলই না টাইপিং টেস্ট, ঠিক আছে। এটা মাথায় রাখবে। টাইপিংয়ের শব্দে, কি প্রেসের শব্দে কিন্তু কোনো রকমভাবে নার্ভাস হওয়া চলবে না। থার্ড, তোমাদের মধ্যে সমস্ত ক্যান্ডিডেট 1-2 জন বাদে, 1-2 জনকে আমি ধরছি না, যারা অলরেডি সার্ভিস করছে,
তোমাদের মধ্যে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই যারা জীবনের চাকরির জন্য, জীবনের অন্য সংস্থান, কর্মসংস্থানের জন্য তারা এই ক্লার্কশিপের টাইপিং টেস্টে যাচ্ছে। তোমরা কোনো রকমভাবে টাইপিং টেস্টের মধ্যে তোমাদের আবেগকে জড়িয়ে ফেলবে না। কেন? তোমরা যদি তোমাদের আবেগকে টাইপিং টেস্টের মধ্যে জড়িয়ে ফেলো, তোমরা কিন্তু অনেক বেশি নিজেদের ওপর ওভারলোডেড হয়ে যাবে। অর্থাৎ আমার কথার মানে, তোমরা ফ্রি মাইন্ডে টাইপিং টেস্ট দিতে যাও, তোমাদের এই টাইপিং টেস্টটা পাস করতেই হবে। এই টাইপিং টেস্ট পাস না করলে তোমাদের বাড়িতে যেই কষ্ট, সে কষ্ট কোনোদিনও দূর হবে না। অনেকের গার্লফ্রেন্ডকে কথা দেওয়া আছে, অনেকের বয়ফ্রেন্ডকে কথা দেওয়া আছে, আমাদের বিয়ে হবে না। ফ্রেন্ডস, কোনো রকমভাবে মেন্টাল প্রেশার টাইপিং হলে নিয়ে যাবে না। তোমরা টাইপিং পাস করবে বলেই টাইপিংয়ে যাচ্ছ, পিএসসি তোমাদের ফেল করাবে না বলেই টাইপিং টেস্ট এত ইজি একটা টাইপিং টেস্টের যে ক্রাইটেরিয়া রয়েছে সেটা রেখেছে। তাই কোনো আবেগকে সাথে নিয়ে টাইপিং টেস্টে বসবে না, কেননা ব্যাগ যদি বেশি ভারী করে ফেলো দৌড়াতে পারবে না। ফ্রি মাইন্ডে টাইপিং টেস্ট দিতে যাবে, এটাই শুধু মাথায় নিয়ে যাবে। কেন টাইপিং টেস্ট দিচ্ছ, তার পিছনে কী থাকতে পারে, তার সাথে তোমার জীবনের কী জড়িয়ে আছে, কিচ্ছু ভাববে না। এতে তুমি নার্ভাস হবে, তোমার টাইপিং টেস্ট খারাপ হবে। ঠিক আছে? এগুলো ফ্রেন্ডস আমার লাইফের অভিজ্ঞতা, আমি এগুলো তোমাদের সামনে শেয়ার করছি। আর যেটা ফোর্থ এবং ফাইনাল, যেটা আমি মনে করি যে প্রত্যেকটা ক্যান্ডিডেটের জেনে রাখা উচিত, ধরো তুমি টাইপিং টেস্ট দিচ্ছ, ঠিক আছে? 4 নম্বর পয়েন্ট, ধরো তুমি টাইপিং টেস্ট দিচ্ছ। টাইপিং টেস্ট দিতে গিয়ে কখনো পাশের ব্যক্তিকে দেখতে যাবে না যে সে কতটা লিখেছে বা সে কতটা এগিয়েছে। ঠিক আছে? এই ভুলটা কিন্তু আমি করেছিলাম, কিন্তু এই ভুলটা তোমরা করো না। কেননা যেহেতু জীবনে প্রথমবার টাইপিং টেস্ট দিচ্ছিলাম, তাই আমি দেখতে গেছিলাম যে আমার পাশের ব্যক্তি উকি মেরে কতটা দিচ্ছে। এতে কিন্তু কি স্ট্রোক হারিয়ে ফেলেছিলাম, ফার্স্ট যে ভুল হয়েছিল। সেকেন্ড, তাকে দেখে আমি রীতিমতো নার্ভাস হয়ে গেলাম যে সে আমার থেকে অনেক বেশি টাইপিং করে ফেলেছে। ঠিক আছে? আমি যেমন কম্পিউটারের কিবোর্ডের দিকে তাকিয়ে থেকে টাইপিং করছি, দেখো আমরা তো টাইপিং টেস্টের ওস্তাদ না। খুব জোর হলে আমার টেনে টুনে ওই 23-24 মতন হয়তো হতো বাড়িতে। টাইপিং হলে কত হয়েছে জানি না, কিন্তু আমার যে পার্সোনাল যে সবচেয়ে বেশি স্পিড, যে টপ স্পিড, আমার 25-26-এর বেশি কোনো দিন ওঠেনি। ঠিক আছে? তাই আমি যখন পাশের ছেলের দিকে তাকিয়ে দেখলাম, তখন দেখছি সে কম্পিউটারের দিকে তাকিয়ে টাইপ করে যাচ্ছে উইদাউট কিবোর্ডের দিকে না তাকিয়ে, কোনোভাবেই সে কিবোর্ডের দিকে তাকাচ্ছে না। অর্থাৎ যা বুঝলাম, তার 40-50-এর নিচে টাইপিং স্পিড নেই, অর্থাৎ 40-50-এর উপরেই তার টাইপিং স্পিড রয়েছে। যদি ভুল করে পাশের ব্যক্তিকে দেখতে গেছো, নার্ভাস হয়ে যাবে, পরীক্ষা খারাপ হয়ে যাবে। ভুল করেও পাশের ব্যক্তির দিকে তাকাতে যাবে না। তুমি কম্পিউটার বোর্ডে যেটা দেখতে পাচ্ছ সেটা দেখবে, এবং তুমি তোমার ওপরেই ফোকাস রাখবে। কে কী করছে, তোমার পাশের ব্যক্তি কতটা টাইপ করলো, ভুল করেও দেখতে যাবে না, কারোর সাথে কোনো রকম আলোচনা যাবে না। ঠিক আছে? আর টাইপিং টেস্টের প্যাসেজের ব্যাপারে ক্যান্ডিডেটরা অনেকেই আমি বিভিন্ন ভিডিওতে বলে দিয়েছি, কমেন্টের মাধ্যমে বলে দিয়েছি। টাইপিং টেস্টের প্যাসেজ এক্স্যাক্টলি পিএসসি বলে দিয়েছে 200 ওয়ার্ডেরই থাকবে। 200 ওয়ার্ডের টাইপিং টেস্ট হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু তোমরা রিটাইপ করা শুরু করবে। অনেকে বলছে দাদা এন্টার নিচ্ছে না, এন্টার দিলেও সেটা আগের জায়গায় ফিরে চলে আসছে। যদি আগের জায়গায় ফিরে চলে আসে, ফুল স্টপ দিয়ে সেখান থেকে টাইপ করা শুরু করবে। পিএসসি কিন্তু তোমাদের দেখবে যে তোমরা 200 ওয়ার্ড পাকাপাকিভাবে করেছো কি না, তার মধ্যে ভুল ঠিক সেটা কিন্তু পরে ডিডাকশনের তথ্যতে বেরিয়ে আসবে, এবং আমি ডিডাকশনের তথ্য কিন্তু তোমাদের ভালো করে বুঝিয়ে দিয়েছি যে কেউ ফেল করবে না। অনেকে বলছো যে দাদা আমি 190 ওয়ার্ড যদি ভালো করে আসি, আমি কি টাইপিং টেস্টে পাস করে যাব? যদি 190টা ওয়ার্ডই আমার ঠিক থাকে, তুই টাইপিং টেস্টে পাস করবে না, কেননা তুমি পিএসসি চেয়েছে 200 ওয়ার্ড যেন অবশ্যই হয়। ঠিক আছে? তো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের ভিডিওটা। তোমাদের কিছু মূল্যবান সময় আমি হয়তো নষ্ট করলাম, তার জন্য দুঃখিত। আশা করব তোমরা সকলেই একদম ভালোভাবে টাইপিং টেস্ট দিয়ে আসবে, এবং অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার বিভিন্ন ভিডিওতে বা টেলিগ্রামে পার্সোনালি আমাকে একটু মেসেজ করতে পারো। আমি আশায় থাকবো তোমাদের কাছ থেকে তোমাদের টাইপিং টেস্ট কেমন হলো সেটা জানার জন্য। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো করে টাইপিং দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।